Okay, guys, meet my brother from another mother. His name is Pascal, and he has bought me so many cats food. I don't know why, because I'm taking care of some cats around, and he might be so in this thing. And you have to, you want to tell something? about Yes. Actually, I discovered that Mr. Hassan loves nature. I know when you love God, you have to love nature because God is nature. I met him with one a rat. You know, I hate rats. I wanted to kill this rat. He pleaded with me, don't kill this rat, don't kill it. I was so mad at him because I hate rats. Rats are so miserable to humans. But when he begged me, I left him. I left the rat. I didn't kill it. I don't even know where the rat is now. But I discovered from that day that he's so interested. He's so committed in saving nature. I've seen him feeding so many rats, so I got touched. I didn't feeding so many cats. Yeah, so many cats. So I got touched, and I decided to buy some food for rats, for cats. Sorry, food for cats. So to encourage him. That's just to encourage him. Yeah, brother. Thanks a lot, because of this video is not for like showing off or something like that. This is the appreciation. Like, you didn't do that if you show me. You see me like that. You've seen me. Every goodwill is every good work. Yes. So, like if someone don't want to help someone directly, but help some other person, that person can help to Another person. And help will come back around to you. Thank you so much. So the most important thing, the message I'll pass to everybody is let's protect the nature. Right. Whatever God has created, He created for a purpose. So we must take care of them. Yes, God created all the animals for us to use as food. But if you're not eating it, don't destroy it. If you are not eating it, don't destroy it. Whether it's a cat, whether it's a snake, whether it's whatsoever animal that God has created is for a purpose. So if you are not using it as food, don't destroy it. Take care of it. Thank you, guys. Thank you so much. much. Thank you, Mr. Hassan. Thank you, brother. You're welcome. এই যে এতগুলা ক্যাট বিড়ালরে খাওয়ানোর জন্য গতকালকে বিকালে সে দেওয়ার আগে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, ওইখানে যে বিড়ালগুলারে আমি খাওয়াই সে ওগুলারে খাওয়াইছে, এগুলা খাওয়ায় চেক করে তারপরে হচ্ছে এগুলা সে আমার হাতে দিছে। তো ব্যাপারটা হচ্ছে, ঘটনাটা তো তার কাছেই শুনলেন। তো আমাদের পার্কিং দিয়ে একটা ইঁদুর দৌড়াইতেছিল আর কি, ড্রেনে পড়ে ইঁদুরটা ভিজে গেছিল। তো ভিজে যাওয়ার পরে ইঁদুরটা মানে একটু দুর্বল হয়ে গেছে আর অসুস্থ হয়ে গেছে। তো কোনো জায়গা পাচ্ছিল না যাওয়ার, এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছিল। তো ওই সময় ওর সামনে ইঁদুরটা পড়ছে। তো আমার ডাকে বলতেছে যে এটার মার। তো আমি বলছি যে এটা তো কিছু করে নাই, তো ছেড়ে দে, এটারে মারার দরকার নাই, এটারে সেফ প্লেসে নিয়ে ছেড়ে দিতেছি তোর চোখের সামনে থেকে। তো সে মোটামুটি ওই সময় আমার সাথে এগ্রি করে চলে গেছে। তো চলে যাওয়ার পরে যে বিভিন্ন সময় দেখছে যে এখানে বিড়ালরে খাওয়ানোর মতো আশপাশ আসলে কিছু পাওয়া যায় না। আমরা খাবারের পরে যেগুলো বাঁচতো এগুলোই বিড়ালরে দেই আমি। আর হচ্ছে পাশাপাশি যখন মানে ওগুলা কিছু থাকে না, তো আমি মাঝে সাঝে কেক কিনে এনে কেকটা খাই আর কি। খাইতে মনে হয় কষ্টও হয়, কারণ বেশি খাইতে পারে না, খাওয়ার পরে আর কি পানি সম্ভবত গলায় আটকায় যায়। তো এই জিনিসটা সে দেখছে, দেখার পরে সে হচ্ছে কয়েকদিন দেখার পরে সে এই ক্যাট ফুডগুলো নিয়ে হাজির হয়েছে। তো বলতেছে, আমার প্রথমে বলছে যে এটা তোর অফিসের ভিতরে রাখা দে, এইভাবে বলছে। তো আমি বুঝি নাই, বলছি আচ্ছা ঠিক আছে, কখন নিবি তাহলে? সমস্যা নাই, রাখ। তো আমি নেওয়ার সময় একটু চেক করতে গেছি যে কি দিল দেখি। তো খুলে দেখি যে সব বিড়ালের খাবার। তো আমি বলতেছি তুই এগুলো বিক্রি করিস? তো বলতেছে, আয়সাদা বলতেছে, না আমি দেখছি তুই বিড়ালের খাওয়াচ্ছিস, তো এই কারণে আর কি আমি এগুলা কিনে আনছি বিড়ালের জন্য। ব্যাপারটা হচ্ছে কি, 18 কোটি মাখলুকাতের দায়িত্ব, রিজিকের দায়িত্ব কিন্তু আল্লাহ নিজে নিছে। তো আমরা হচ্ছে শুধুমাত্র মাধ্যম। তো আমরা অনেকেই কি করি যে কুকুর দেখলে লাথি দেই, উষ্টা দেই, পানি মারি, এরকম অনেক দেখা যায়। তো এগুলারে আসলে এরকম করা উচিত না। অন্তত খাবার না দিলেও এই বিহেভগুলা করা উচিত না এদের সাথে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যেহেতু মাধ্যম, আমরা অনেকে এমনও দেখি যে বিভিন্ন অ্যানিমেলস পেজে আর কি
বলে যে মানুষ খাবার পাইতেছে না, কুত্তারে খাওয়ায়, বিড়ালরে খাওয়ায়। এই দায়িত্বগুলো আসলে আপনার আমার উপর অর্পিত। আসলে আল্লাহ তো নিজে এসে খাবার দেওয়া যাবে না, আল্লাহ কোনো না কোনো মাধ্যমে এটা অ্যারেঞ্জ করে দেয়। এই রিজিকটা কোনো না কোনো মাধ্যমে, ইভেন আমার আপনার রিজিকও কারো না কারো মাধ্যমে নির্ধারিত। আসলে আল্লাহ নির্ধারণ করে দিছে কারো না কারো মাধ্যমে আসবে। তো আসলে এই যে ঘটনাটা ঘটলো যে ইঁদুর সে পছন্দ করে না, এই জিনিসটারে আমি সেভ করছি। সেভ করার পরে সে এটারে কত পজিটিভলি নিছে, এবং সে যে বিড়াল ভালোবাসে বা বাসে না সেটা দেখার বিষয় না। সে, আমি ওই বিড়ালটারে টেক কেয়ার করতেছি বলে, আমি খাওয়াইছি বলে সে দেখেন সেখানে সামিল হয়েছে। তো এইটা আসলে গডস অ্যাক্ট, আসলে আল্লাহর নির্ধারিত নীতি। আসলে এগুলা এরকম, রিজিকটা বা পাওনাটা আসলে এইভাবে আসে, কেউ না কেউ মাধ্যম হয়ে আসে। তার কিন্তু এখানে আমিও এক্সপেক্ট করি নাই এরকম ব্যাপার। আর সে কিভাবে আসলো এটা আসলে একটা অসাধারণ ব্যাপার। সো আপনারা যদি কেউ এটা না করতে পারেন, কাউরে না খাওয়াইতে পারেন, কোনো প্রাণীর টেক কেয়ার না করতে পারেন, অন্তত কষ্ট দেওয়ার কোনো দরকার নাই। আর যদি করতে পারেন এটা ভালো। অনেকে হয়তো করতে চায়, করতে পারতেছে না, সে আপনার সাথে এটা দেখে অ্যাপ্রিসিয়েট হবে এবং আগায় আসবে। সো দ্যাটস ইট। এটা খাওয়ানোর ব্যাপার না, এগুলা এই মাখলুকাতগুলা আসলে পারপাসিভলি সেন্ড করা আসলে। কারণ অনেক কিছু, অনেক প্রজাতি কিন্তু আসলে বিলুপ্ত হয়ে গেছে আমাদের চোখের সামনে থেকে, এইসব আমাদের এইসব অ্যাক্টের কারণে, আসলে এইসব ব্যবহারের কারণে। সো ঠিক আছে, থ্যাংক ইউ সো মাচ, আল্লাহ হাফেজ।